এই অয়েলটা, এটা হচ্ছে প্রেগনেন্সি লেডিদের জন্যই। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম ব্যাক টু আর নিউ ব্লগ। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম ঘুম দিয়ে। আজকে ভীষণ তাড়াতাড়ি উঠে গেছে, অ্যাকচুয়ালি রাতে শুয়েছিও দেরি করে, আবার ঘুমটাও ভেঙে গেছে, ঘুমটা সকালে হলো না, তাই আর শুয়ে থাকলাম না, উঠেই পড়েছি। আর এখন জাস্ট ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়েছি, মানে মুখটা ধোয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে। এখন কিছু খেয়ে নেব, মানে বিস্কিট খেয়ে নেবো। আর সকালে কি টিফিন করবো এখন ঠিক হয়নি। তো এই বাড়িতে কেন এসেছি তোমাদের সেটা বলবো, আজকে ব্লগেই বলবো, বাট এখন নয়, পরে জানাচ্ছি। তো এখন বিস্কুটটা খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, ওয়ান্স এগেন আমি জিৎ, আবার রিমিজ লাইফস্টাইলে চলে এসেছি, আমার বউয়ের চ্যানেল। তো আবার সকাল সকাল আজকে তোমাদের কাছে আসার মেন কারণ হচ্ছে কি, আমার বাজার করার পালা আবার শুরু। মানে আমরা চলে এসেছি হচ্ছে সোদপুরের বাড়িতে। কালকে সকালবেলায় ডিসিশানটা হয়েছিল, তো রাত্রিবেলায় আমরা সবাই আসবো। তো বাবা মা চলে এসেছিলো আগে, তারপর আমি আর রিমি এসেছি। তো এখন অ্যাজ ইউজুয়াল এখানে থাকলে যেটা হয়, আমাকে প্রত্যেক দিন বাজারটা করতে হয়। বাবা কারণ সকাল সকাল দোকানে বেরিয়ে যায়, আমি বাজারটা করে দিয়ে অফিসে বেরিয়ে যাই। এখন বাজে নিয়ার অ্যাবাউট 8:30, আকাশটা বেশ মেঘলা মেঘলাই করে রয়েছে। এখন জানি না বৃষ্টি হবে কি না, ওয়েদার রিপোর্টে 25% চান্সেস আছে বৃষ্টি হওয়ার। হতেও পারে, নাও হতে পারে। না হলেই বেটার অফিস যাওয়ার সময়, তারপরে হোক কোনো অসুবিধা নেই। অফিস যাওয়ার সময় ভিজতে প্রচণ্ড অসুবিধা, আর রেনকোটটা পরতে আমার খুব একটা ভালো লাগে না। তো যাই, অনেক কিছু লিস্ট ধরিয়ে দিয়েছে, তো দেখি ডিস্ট্রিক্ট যেগুলো আছে যেগুলো নিয়ে নিই তাড়াতাড়ি করে, নিয়ে তারপরে বাড়িতে যাওয়ার পালা। তো এখন সকালে টিফিন করব, আমার টিফিন বানানো হয়ে গেছে। মা রুটিটা করলো আর আমি আলুটা পেঁয়াজ দিয়ে ভাজলাম। আর ও গেছে বাজারে বাজার করতে, আজকে বললো চিকেন আনবে। তো আজকে রান্নাটা আমি করব, আবার অনেক দিন পর রান্না করব। এখন হচ্ছে কি টিফিনটা করে নিই, দিয়ে সব কিছু কোটাকুটি রেডি হয়ে গেছে, মানে চিকেনের জন্য। তারপরে রান্না করতে যাব। একটা কতটা হচ্ছে দেখো না, রুই বাজার করা কমপ্লিট হয়ে গেল। যেগুলো নেওয়ার ছিল সব কিছু নেওয়া হয়ে গেছে। মাছ মাংস ফল কিছু নেওয়ার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। তো কমপ্লিট যখন হয়ে গেছে দেরি করে লাভ নেই, বাড়ির দিকে যাবো। তো আমি এখন রান্না করে চলে এসেছি, মাংসটাকে ম্যারিনেট করব। ওইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেবো। তো বাজার করে চলে এসেছি, শাক নিয়ে এসছে, বাট এটা আজকে করব না, আমি আমটা খাবো বলে জলে ভিজিয়ে রেখেছি। লঙ্কাগুলো ছাড়িয়ে নিলাম। আর এদিকে মাংসর জন্য পেঁয়াজ আলু টমেটো সব কিছু কাটা কমপ্লিট। আর এদিকে মিক্সিতে মিক্স করব আদা রসুন। ওদিকে মা একটা কি তরকারি করছে, ওই মাছের মাথা দিয়ে, মাছটা আর তোমাদের দেখালাম না। বাজার দিয়ে লিচু আর আম নিয়ে এসেছিলো, আমি দুটোই ভালো খাই। তো আগে খেয়ে নিই, তারপরে রান্না করতে যাব। মাংস কতদূর দেখি, এখনো তো হলো না, কষানো প্রায় হয়ে গেছে। মাংসটা হয়ে গেলে আমি স্নানে যেতে পারবো। বাপরে যা গরম পড়েছে। তো আমার স্নান করা কমপ্লিট, আমি এই জাস্ট স্নান করে আসলাম। আর
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আগে স্নান করে নিলাম, তারপর এখন তোমাদের দেখাবো যে কী কী হয়েছে। তো চলো আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো। কিছু জিনিস বলতে কিছু পার্সেল এসেছে, সেগুলো ওপেন করা হয়নি, আনবক্স করবো, মানে তোমাদের সামনেই করবো। এই বাড়িতে অর্ডার দেওয়া ছিল, সেগুলো চলে এসছে। তো আগে মেনুটা দেখিয়ে দিই, তারপরে আসছি। তো এই যে ফার্স্টে হচ্ছে কি চিকেন রয়েছে, এখানটাতে আছে উচ্ছে ভাজা আর কারকল ভাজা, আর এই যে মাছের তেল। এখানে কি আছে? ও এখানে আছে স্যালাড, আগে দিয়ে কেটে রেখেছিলাম, এখানে রেখেছে মা। আর এই যে রুই মাছের মাথা দিয়ে আর মাছ দিয়ে কি তরকারি জানি না। আর এখানে আম ডাল, আজকের মেনু এটাই। তো তোমাদেরকে পার্সেলগুলো দেখাবো, আগে খুলে নিয়ে এক এক করে, তারপরে হচ্ছে গিয়ে বলছি। সবকটাই বিউটি প্রোডাক্ট নিয়ে এসেছি। আর আসলে হচ্ছে এইগুলো অর্ডার দেওয়া ছিল এই বাড়িতে যখন ছিলাম তখনই, ভাগ্যিস কালকে আমরা চলে এসেছি এই বাড়িতে, কারণ আজকেই হচ্ছে গিয়ে পার্সেলগুলো আসলো, নয় কে নিত। আচ্ছা আমি সবগুলো আগে খুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের ফার্স্টেই দেখাই, এই যে বায়োটিকের এটা হচ্ছে অ্যান্টি এজিং আফটার বাথ বডি অয়েল। এটা ভীষণই ভালো একটা অয়েল, এটা ক্যারেট দিয়ে তৈরি। আর এটা হচ্ছে গিয়ে বডির যে কোনো পার্টে তোমরা ইউজ করতেই পারো। আর নেক্সট হচ্ছে গিয়ে এই যে ল্যাকমির ফেস ওয়াশ, এটা হচ্ছে স্ট্রবেরির, এটা সবার মানে কমন, এটার ব্যাপারে কিছু বলার নেই আমার। তো আমি বেশি ফেস ওয়াশ ইউজ করি না, আমি ক্লিনজারই বেশি ইউজ করি, তাই ফেস ওয়াশ আমার মানে লাগে না বললেই চলে। খুব কম আমি ফেস ওয়াশটা ইউজ করি, এটা মানে একটা কেনা মানে আমার বহুদিন চলে যায়। আর নেক্সট হচ্ছে গিয়ে আবার বায়োটেকেরই, এটা হচ্ছে গিয়ে বডি ময়শ্চারাইজার ক্রিম। আর আমি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ভেসলিনটা ইউজ করি, এটাও আছে কিন্তু এটা হচ্ছে কি কম ইউজ করি, এটা এই নিয়ে 2 নাম্বার আমার। আর ভেসলিনটা আমি বহু বছর ধরে ইউজ করি, দুটোই রাখা থাকে, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা মানে করি। আর এটা তৈরি হচ্ছে গিয়ে স্যাফরন আর হচ্ছে গিয়ে পাপায়া পেঁপে দিয়ে তৈরি। এটা ভীষণই ভালো। আর এমনি বায়োটিকের জিনিসগুলো তো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, বাট এই লোশনটা আমার কাছে মনে হয় যে একটু কস্টলি, মানে হয়তো ঠিকই আছে বা যাই হোক, কারণ 200 ml এর দাম 280 টাকা। তো ভেসলিনের তুলনায় এটা একটু কস্টলি, কারণ ভেসলিন হচ্ছে 300 টাকায় তোমরা 400 ml মোটামুটি পেয়ে যাবে, 300 350 ওরকমই আপ ডাউন করে দাম। আর আমি সবকটাই ফ্লিপকার্ট দিয়ে অর্ডার করেছি, তোমরা যদি বলো তো আমি নেক্সট ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো। তো আমি এখন আর নেক্সট যেই 4 নম্বর প্রোডাক্টটা তোমাদের দেখাবো, এই মানে অয়েলটার ব্যাপারে হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। এই যে এই অয়েলটা, এটা হচ্ছে প্রেগনেন্সি লেডিদের জন্যই, না অনেকে আবার ড্রাই স্কিনরাও ইউজ করতে পারে, বাট বেসিক্যালি এটা প্রেগনেন্সি মহিলারা ইউজ করে। এটা হচ্ছে গিয়ে বেলিতে দেওয়ার জন্য, কারণ প্রেগনেন্সি অবস্থায় যে স্ট্রেস মার্কগুলো হয় তার জন্য হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের ক্রিম পাওয়া যায়, অয়েল আছে, বাট এটা হচ্ছে গিয়ে আমার কাছে বেস্ট, কারণ হচ্ছে আমার এখন 7 মান্থ চলছে, বাট আমি এটা ইউজ করছি 2 মান্থ থেকে, বোধ হয় মানে 1.5 মাস ওইরকম টাইম থেকে আমি ইউজ করছি। আবার নারকেল তেলও ইউজ করি, দুটো মিশিয়ে করি। তো আমার এখনও পর্যন্ত সত্যি বলতে নেই কোনো স্ট্রেস মার্ক হয়নি, মানে বেলির ওপর যে প্রচুর স্ট্রেস মার্ক হয় ওগুলো আমার এখনও আসেনি। জানি না নেক্সট 3 মাসে কী হবে, যা হবে তোমাদের তো জানাবো। তো এটা ভীষণই ভালো, এটা আমি 2খানা শেষ হয়ে গেছে অলরেডি। এবার একটু বড়টা নিয়েছি, অন্যবার নিয়েছিলাম হচ্ছে গিয়ে 80 ml, এবার হচ্ছে গিয়ে 125 ml নিয়েছি। তো
ওইটা যারা যারা মানে প্রেগনেন্সি লেডি যদি কেউ দেখে থাকো, নিউ মম হতে চলেছো এরকম, তো তোমরাও ইউজ করতে পারো, ওইটা ভীষণই ভালো। আর আমি এগুলো তোমাদের তো বললাম আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। আর ফ্লিপকার্টে তখন হচ্ছে গিয়ে এগুলোর উপর এমনিতে অফার ছিল, আবার হচ্ছে গিয়ে 3টে আরও এক্সট্রা প্রোডাক্ট নিলে আরও 50% এক্সট্রা ছাড়। তো আমি তার জন্য, যেহেতু আমার এগুলো লাগতোই, তো আমি একবারে নিয়ে নিয়েছি। এবার 5% নট ছাড়, 50 বলছি কেন, 5% ছাড় ছিল প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে। আর এমনিতে যা ডিসকাউন্ট থাকে তাই ছিলই। আর বায়োটিকের প্রোডাক্টগুলো ভীষণই সত্যি ভালো। আমি অনেক কিছু ইউজ করি। তোমরা যদি আমার স্কিন কেয়ার রুটিন জানতে চাও, কমেন্ট সেকশনে জানিও, আমি একটা ভিডিও নিশ্চয়ই বানাবো। তো আজকে তো ফল খাওয়া হয়ে গেছে আমার, আগেই স্নান করার আগেই খাওয়া হয়ে গেছে। আমার লিচু খেয়ে নিয়েছি। আর বাবা এই সবে ঢুকলো, বাবা এসে স্নান করতে গেছে। তো বাবা আসলে খেতে যাব। খেয়ে দিয়ে উঠে আজকে কোনো কাজ নেই, ও তো বেরিয়ে গেছে, রাতের বেলা বাড়িতে আসবে আবার। আর কালকে আমার আবার চেক আপ আছে, 7 মান্থ চেক আপ আছে, ডাক্তারের কাছে যাব। তো আমার দুপুরবেলা লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আবার দেখো, তখন দুপুরবেলা খেলামই আম আর লিচু, এই যে কারণ আমি এই দুটো থাকলে আমার মানে কি বলে চোখের সামনে রয়েছে আর আমি খাবো না, মানে ওটা তো হতেই পারে না। যতই ভাত খাই না কেন, এটার দিকে নেশা চোখ পড়েই রয়েছে। তো এখন আমার লিচুটা খেয়ে আমি এখন একটু ঘুমাবো। ঘুম দিয়ে উঠে ভাবছি আজকে তোমাদের জন্য একটা ভিডিও বানাবো, প্রেগনেন্সি রিলেটেড ভিডিও। এবার দেখি আমি, মানে ঠিক না শিওর না যে আজকেই বানাবো, বাট ভাবছি, কারণ এই বাড়িতে তো ঘুম হয় না দুপুরবেলা এতটা। তো যদি না ঘুমাবো, মানে ঘুমানোর চেষ্টা করবো। যদি ঘুম না হয় তাহলে আমি ভিডিও বানিয়ে নেবো একটা 5 থেকে 6 মিনিট ওইরকম টাইপের হবে, বেশি হবে না। বানিয়ে নেব, বসে থাকবো তো বানিয়ে নেব। তো চলো এখন খেয়ে দিয়ে নিয়ে একটু ঘুমাই আমি, আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো আমার রাতে ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যার পরে তেমন কিছু ছিল না দেখানো, তাই আর ভিডিওটা বানাইনি। আর যে রিজনের জন্য এই বাড়িতে এসেছি তোমাদের আজকে বলবো বলেছিলাম, সেটা আর বলা হলো না, কালকে বলবো, কারণ অনেকটা বড় হয়ে যাবে। আর দেখো এত গরম যে ঘামটাও পুরো ক্যামেরাতে বোঝা যাচ্ছে এরকম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে দেখে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের মতো টাটা, গুড নাইট।